আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল সিক্রেট কিচেন। সকলকে রমজান মোবারক। আর এই রমজানে ইফতারের একটি আকর্ষণীয় রেসিপি চিকেন চপ নিয়ে আপনাদের সাথে আছি আমি শিরিন ইসলাম। তাহলে দেখে নিই এই চপ বানাতে কি কি লাগছে। প্রথমেই নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিকেনের কিমা, ছোট করে কেটে রাখা সেদ্ধ গাজর ও বরবটি, গোলমরিচ নিয়েছি আধা চা চামচ, চাট মশলা 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, তেল 2 চা চামচ, নিয়েছি পেঁয়াজের বেরেস্তা 3 টেবিল চামচ, ধনেপাতা এবং মরিচ নিয়েছি স্বাদ মতো, ডিম নিয়েছি 1টি, আরও আছে ব্রেড ক্রাম্বস 3 টেবিল চামচ, চাইলে আপনারা বিস্কুটের গুঁড়াও ব্যবহার করতে পারেন, নিয়েছি মুড়ির গুঁড়া 3 টেবিল চামচ। প্যানে আগে থেকে গরম করে রাখা তেলে সেদ্ধ বরবটি ও গাজর দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আধা চামচ আদা বাটা, 1 চামচ পেঁয়াজ বাটা ও 1 চামচ ধনিয়া বাটা। এরপর ভালো করে নেড়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বোনলেস চিকেন। চিকেনগুলো দেওয়ার পর আমি ভালো করে আবারও নেড়ে চেড়ে নিব। এরপর স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দিব 2টি কাঁচামরিচ এবং সয়া সস। সয়া সস দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে তেল উপরে উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার চিকেনটি তৈরি হয়ে গেছে। চলুন দেখে নিই প্রস্তুত প্রণালীটি। আলুগুলো আমি আগে থেকে সেদ্ধ করে মাখিয়ে রেখেছি, আর এখন এর সাথে দিয়ে দিচ্ছি বাকি উপকরণগুলো। ছোট ছোট করে বলের মতো বানিয়ে মাঝখানে এমন করে চেপে এর মাঝে দিয়ে দিব তৈরি করা চিকেন কিমা। চিকেন কিমা দেওয়া হয়ে গেলে এভাবে আমি মুড়িয়ে নেব, আর বাকিগুলো আমি এভাবে বানিয়ে নেব। এবারে আমি ব্রেড ক্রাম্বস ও মুড়ি গুঁড়াগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। আর চপগুলো ফেটানো ডিমে চুবিয়ে নেব। তারপর ব্রেড ক্রাম্বস ও মুড়ি গুঁড়ায় গড়িয়ে নেব। এভাবেই আমি বাকি চপগুলো তৈরি করে নিচ্ছি। চপগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চপগুলো ফ্রিজে রাখছি 5 থেকে 6 ঘন্টার জন্য। চপগুলো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এবারে ফ্রাই প্যানে একটু বেশি করে তেল দিয়ে চপগুলো ভেজে নেব, আর চুলার আঁচ থাকবে মাঝারি। খেয়াল রাখতে হবে সব দিক যেন সমানভাবে ভাজা হয়। ভাজা হয়ে গিয়েছে আমার। এবারে পরিবেশনের পালা। তৈরি হয়ে গেল সকলের প্রিয় মজাদার চিকেন চপ। আমার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন।
আর নতুন নতুন রেসিপি পেতে ডু সাবস্ক্রাইব মাই চ্যানেল। ধন্যবাদ।